वेलकम टू एमआईसीसी कोचिंग सेंटर। आगे दिन हमें स्ट्रैटेजिक एक विषय शुरू कर नोबेल प्राइज, ठीक है, से नोबेल प्राइज सम्पर् जेने मेडलटा सम्पर् जेने कीभावे नोबेल प्राइज प्रचलित हलो से ही सम्पर् जेने तो आजकल मुख्य विषय हे नोबेल लॉरिएट्स, ठीक है। अच्छा, नोबेल लॉरिएट्स सम्पर् आज के जानब एटाई से ही नोबेल प्राइज। तो आज के जो विषय से नोबेल लॉरिएट्स अर्थात कारा कारा नोबेल प्राइज पे कि गुरुत्वपूर्ण विषयगुलो निये आज के आलोचना करब। तो प्रथम एक प्रश्न मध्य आसते पारे जे लेखा आछे देखो यंगेस्ट पार्सन टू रिसिव द अवार्ड, अर्थात कि जे कम बयसे सबथेके कम बयसे माने नोबेल पुरस्कार पेयेछिलो एमन एकजनेर नाम देखो मालाला यूसुफजई, कत बछर बयस छिलो तखन तार 17 बछर बयस। किसेर जन्य पेयेछिलो खूब इम्पर्टेंट पिसेर जन्य, कत साले 2014 बोझा गेल। परेरटाय चले आसि, आमरा जखन यांगेस्ट जानलाम ताहले आमादेर जानते हबे होच्छे ओल्डेस्ट। देखो एदिके ओल्डेस्ट पार्सन टू रिसिव द अवार्ड अर्थात सबथेके बेशी बयसे के अवार्ड पेयेछिलेन, ठीक आछे। देखो जॉन बी गुड एनाफ कत बयस तखन छिल तार 97, किसेर कोन फिल्डेर उपर पेयेछिलेन केमिस्ट्री कत साले 2019। खूब भालो करे किन्तु एई दुटो मने राखबे। तारपरे चले आसि पोस्थमास नोबेल प्राइज, एर मिनिंगटा आमि एकटु बोलबो जे बिषयटा होलो धरो नोबेल पुरस्कार एकटा लिस्ट देवा हये गेछे जे माने जारा जारा सिलेक्टेड हये गेछे, ठीक आछे। एबार धरो नोबेल पुरस्कारटा जेदिन देवा हबे 10th December एबार धरो 10th December आगे सेई ब्यक्तिटा मारा गेलेन, सेई क्षेत्रे किन्तु नोबेल प्राइज देवा हबे ताके। एकटाई कारण से ना नीते पारलो तार परिवारेर केउ नेबे, एकटाई कारणे देवा हबे जेहेतु से सिलेक्टेड हये गेछिलो, ठीक आछे, तार नाम किन्तु सिलेक्ट हये गेछिलो सेई कारणे। तो से एइरकम कजन कतजन हयेछे एखन अब्दि 3 जन, ठीक आछे। नामगुलो एकटु देखो एरिक एक्सेल कार्लफेल्ड, ठीक आछे, किसेर उपर लिटारेचारेर उपर पेयेछिलेन 1931। तारपরেরটা একটু দেখো ডেক হ্যামার্ড হোল্ড, ঠিক আছে, কত সালে পেয়েছিলেন 1961, কিসের জন্য, পিসের জন্য। আচ্ছা আরেকটা দেখো রালফ এম স্টেইনম্যান, ঠিক আছে, কিসের জন্য পেয়েছিলেন, মেডিসিনে 2011। তবে এখানে নামগুলো ইম্পর্টেন্ট, যে নামগুলো যে এরকম ভাবে আসবে তা না, এরকম দিতে পারে যে কতজন এই রকম প্রাইজটা পেয়েছিলেন जे मारा जावर पड़े ताके प्राइस दावा हुए छिलो, ठीक आछे। तिनी तो निते पारबेन ना जेहेतु तिनी मारा गेछेन, तार फैमिली बा केउ एरकम नेबे। तो एरकम कतजन तोमरा अनायासे एखाने बोलते पारबे नम्बर 3, ठीक आछे। परेरटा चले आसा जाक। एबार देखो ए प्रसंगे जे कथाटा बोलबो एखाने लेखा आछे देखो फार्स्ट अवार्ड कत सालटा 1901, ताई ना। ए बिषये एकटा कथा आमि बोली देखो प्रथम जदि एकटुखानि लक्ष्य करले देखा जाए आगे स्लाइडगुलोते कत साले अल्फ्रेड नोबेल मारा गेछिलेन 10th December 1896, ताई तो 1896-এ তিনি মারা গিয়েছিলেন। ঠিক তার এক বছর আগে মানে কত 1895-এ তিনি যে খবরের বিষয়টা বলেছিলাম যে ওটা দেখতে পেয়ে 1895-এ তিনি তার একটা উইল করেছিলেন এবং উইলে লিখেছিলেন যে আমার সমস্ত সম্পত্তি 94%, ঠিক আছে, নোবেল পুরস্কারের জন্য তিনি দান করেছিলেন। তো 1896-এ তিনি মারা গিয়েছিলেন, তার এক বছর আগে তিনি এই উইলটা করে গিয়েছিলেন। এরপর দেখো বিষয়টা ঠিক কত সালে এখানে নোবেল ফাউন্ডেশন স্থাপিত হয়েছিল দেখো 29 জুন কত সালটা 1900-তে বোঝা গেল। তাহলে ব্যাপারটা কি হচ্ছে
যে তিনি উইল করে যাওয়ার পরে 1900-তে কি হয়েছিল, এখানে নোবেল ফাউন্ডেশনটা এখানে স্থাপিত হয়েছিল, তাই তো? এরপর কি বলছি দেখো, ঠিক আমি রিলেট করানোর চেষ্টা করছি। এরপর কি বলছি, এরপর এখানে 1901, তাহলে ঠিক তার এক বছর পর কি হলো, তার এক বছর পর গিয়ে অ্যাওয়ার্ডটা দেওয়া শুরু হলো। তাহলে বোঝা গেল নোবেল ফাউন্ডেশনটা স্থাপিত হওয়ার এক বছর পর কিন্তু এখানে প্রাইজটা দেওয়া শুরু হলো। তাহলে দেখো ফার্স্ট অ্যাওয়ার্ড ইন ফিজিক্সে, এই নামগুলো একটু মনে রাখবে। দেখো উইলহেম কনরাড রনগেন্ট, ঠিক আছে, কান্ট্রিটা দেখো জার্মানি। আচ্ছা ফিজিক্সের জন্য পেয়েছিল কত সালটা খুব ভালো করে এটা মনে রাখবে, যেহেতু এগুলো প্রথম, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কিসের জন্য পেয়েছিল, ডিসকভারি অফ এক্সরে। পরেরটায় চলে যাই, ফার্স্ট অ্যাওয়ার্ড ইন কেমিস্ট্রি, কেমিস্ট্রি সাবজেক্টের উপর পেয়েছিলেন, তার নাম হলো জ্যাকবাস হেনরিকাস ভ্যান্ট হফ, ঠিক আছে, কান্ট্রি হলো ডেনমার্ক। কিসের জন্য পেয়েছিলেন দেখো, ইন রিকগনিশন অফ দ্য এক্সট্রাঅর্ডিনারি সার্ভিস হি হ্যাজ রেন্ডার্ড বাই দ্য ডিসকভারি অফ দ্য লস অফ কেমিক্যাল ডায়নামিক্স অ্যান্ড অসমোটিক প্রেশার ইন সলিউশন, এই সূত্রটার জন্য, আবিষ্কারের জন্য তিনি পেয়েছিলেন। পরেরটায় চলে আসি, ফার্স্ট অ্যাওয়ার্ড ইন মেডিসিন, ঠিক আছে, প্রত্যেকটা সালগুলো লক্ষ্য করবে, ঠিক আছে, একটাই কারণে আমি বলছি লক্ষ্য করবে, তার কারণটা আমি পরে বলবো। আচ্ছা ফার্স্ট অ্যাওয়ার্ড ইন মেডিসিনে দেখো এমিল আটলফ ভন বেরিং, ঠিক আছে, কান্ট্রি দেখো জার্মানি। কি কারণে পেয়েছিলেন, ডিসকভারি অফ ডিপথেরিয়া অ্যান্টিঅক্সিন, বোঝা গেল, ছবিগুলোকেও দেখে নেবে। আচ্ছা ফার্স্ট অ্যাওয়ার্ড ইন লিটারেচার, সাহিত্যের উপর পেয়েছিলেন, সালটা দেখে নেবে। আচ্ছা নাম কি, সুলি প্রদ্যুম, ঠিক আছে, কান্ট্রি কি, ফ্রান্সে। আচ্ছা সাহিত্যের উপরে কি কারণে পেয়েছিলেন সেটা দিলাম না কেন, কারণ সাহিত্য এমন একটা, এটা এমন একটা ফিল্ড, ঠিক আছে, এখানে সারা জীবনের যে সমস্ত বিষয়গুলোকে ভিত্তি করে তারপর পুরস্কার করা হয়, ঠিক আছে, ওটা কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে না, সারা জীবনে তার যে সমস্ত কাজ সেইগুলোকে ভিত্তি করে পুরস্কারটা করা হয়, তাই সাহিত্যটা এখানে দেওয়া নেই, মানে সাহিত্যের যে ফিল্ড এটা বিষয়টা দেওয়া নেই। তারপরে দেখো ফার্স্ট অ্যাওয়ার্ড ইন স্পেস, সালটা লক্ষ্য করবে, নামটা দেখো জিন হেনরি ডুনান্ট, খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু আসে, ঠিক আছে, তখন ওনার বয়স কত ছিল, 72 ইয়ার্স, কান্ট্রি সুইজারল্যান্ড। আচ্ছা তারপরে চলে আসি, ফার্স্ট অ্যাওয়ার্ড ইন পিস, এটা যৌথভাবে ওনার এনার সাথেই পেয়েছিলেন, জিন হেনরি ডুনান্টের সাথেই পেয়েছিলেন যিনি, তার নাম হলো ফ্রেডরিক প্যাসি, ঠিক আছে, এটা যৌথভাবে পেয়েছিল, মানে যদি 10 হয় তাহলে 5-5 এরকমভাবে পেয়েছিল, সুইডেন ক্রোমা, ঠিক আছে। আচ্ছা ফ্রেডরিক প্যাসি, কান্ট্রি হচ্ছে ফ্রান্স, ওয়ার্ক ইন দ্য ইউরোপিয়ান পিস মুভমেন্ট। এরপরে চলে আসি, ফার্স্ট অ্যাওয়ার্ড ইন ইকোনমিক্স, এই কারণে আমি বলছিলাম এতক্ষণ প্রত্যেকটা সাল লক্ষ্য করবে, দেখো প্রত্যেকটা সাল তোমরা হয়তো লক্ষ্য করেছো 1901, কিন্তু প্রশ্ন হচ্ছে এইখানে ফার্স্ট অ্যাওয়ার্ড ইন ইকোনমিক্সে কেন সাল 1969 হলো, কেন, কারণ আগের দিন আমি এটা আলোচনা কিন্তু করে দিয়েছিলাম যে অ্যালফ্রেড নোবেল কিন্তু 5টা ফিল্ডের কথা বলে গিয়েছিলেন, 5টা ফিল্ডে তার সম্পত্তির যেই ভাগটা তিনি দিয়েছিলেন সেখান থেকে 5টা ফিল্ডের জন্য কিন্তু নোবেল পুরস্কার বরাদ্দ করেছিলেন, কিন্তু কিন্তু কি হয়েছে, তিনি কিন্তু ইকোনমিক্সের যে সাবজেক্টটা সেটার উপর নোবেল পুরস্কারের কথা বলেননি। সুইডেনের রিজার্ভ ব্যাংক আছে, ঠিক আছে, তো সুইডেনের রিজার্ভ ব্যাংক, আমাদের যেমন সেন্ট্রাল ব্যাংক সেখানে সুইডেনেরও ব্যাংক আছে, তো সেই ব্যাংকে 300 বছরের পূর্তিতে তারা 1969 থেকে ইকোনমিক্সের উপর নোবেল পুরস্কার দেওয়া শুরু করে। আগের ভিডিও দেখবে তোমরা সবটা জেনে যাবে, বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ইকোনমিক্সের কিন্তু শুরুটা অন্য সাল, কিন্তু দিন একই, 10th ডিসেম্বরেই সবাইকে দেওয়া হয়, 10th ডিসেম্বরেই সবাইকে দেওয়া হয়, কিন্তু সালটা হচ্ছে আলাদা, বোঝা গেল। আচ্ছা এখানে ফার্স্ট অ্যাওয়ার্ড ইকোনমিক্সে যিনি পেয়েছিলেন তার নাম কি, রাগনার ফ্রিশ অ্যান্ড
জান টিনবার্জেন, বোঝা গেল? এটা নরওয়ে আর এটা ডেনমার্ক। এর পরেরটায় চলে আসি, এর পরেরটায় দেখো যে আমি একটা ছবি দিয়েছি, সেটা হচ্ছে ইকোনমিক্স বলে লিখেছি। হ্যাঁ, মানে কি ইকোনমিক্সের যে মেডেলটা দেওয়া হয়, দেখো আদার নোবেল প্রাইজ, যেগুলো আদার নোবেল প্রাইজে কিন্তু নর্মাল এইরকমই ছবি থাকে, যেটা আমি প্রথম ছবিতে দেখিয়েছিলাম, কিন্তু ইকোনমিক্স, ইকোনমিক্সের ক্ষেত্রে একটু আলাদা থাকে আর পিসের ক্ষেত্রে আলাদা থাকে। তাহলে ইকোনমিক্স আর পিস এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা থাকে, বোঝা গেল? নোবেল প্রাইজটা আলাদা আলাদা থাকে। কেন কেন আলাদা আলাদা থাকে, কি আলাদা থাকে? দেখো যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এই ছবিটার থেকে এই ছবিটা কিন্তু একটু ডিফারেন্স, বোঝা যাচ্ছে? এইখানটায় দেখো একটু অন্যরকম ছবিটা। এই জায়গাটায় কি থাকে, যিনি পুরস্কারটা পাবেন তার নাম থাকে ইকোনমিক্স আর পিসের ক্ষেত্রে, বোঝা গেল? আমি এইটাই দেখাতে চেয়েছি। কিন্তু যেটা নর্মাল মানে আর যেই ফিল্ডগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, মানে মেডিসিন, এই সমস্ত লিটারেচার, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এটা থাকে না, এটা নর্মাল থাকে আর অ্যালফ্রেড নোবেলের ছবি থাকে। কিন্তু এইটার ক্ষেত্রে একটু আলাদা। এটা তো ইকোনমিক্সেরটা দেখালাম, আর একটা দেখাই পিসেরটা, একটু দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো পিসের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকম, এখানে ছবিটা থাকে, এই দেখো এখানে নামটা লেখা থাকবে, আর এই জায়গাটায় যে ইনস্টিটিউশন থেকে দেওয়া হবে একটা মেডেলের কটা পিঠ, এই পিঠ আর উল্টো করলে আর একটা পিঠ। তাহলে দেখো এইখানটা প্রথমে তো অ্যালফ্রেড নোবেলের ছবি থাকছে, তার সাথে সাথে কি থাকছে, যে ইনস্টিটিউশন থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, যে ইনস্টিটিউশন থেকে দেওয়া হচ্ছে সেখানকার কোনো একটা ছবি থাকে, বোঝা গেল? ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা এরপর চলে আসি যে আমাদের কি নোবেল লরিয়েটস ফ্রম ইন্ডিয়া, লরিয়েটস, নোবেল লরিয়েটস কাকে বলে? বলেছিলাম যে যারা যারা নোবেল পুরস্কার পায় তাদের নোবেল লরিয়েটস বলে, ফ্রম ইন্ডিয়া। প্রথমে নাম চলে আসছে রবীন্দ্রনাথ টেগর, ঠিক আছে, লিটারেচারের জন্য পেয়েছিলেন 1913-এ। ওকে পরেরটায় চলে আসি, নোবেল লরিয়েটস ফ্রম ইন্ডিয়াতে আরেকজনের নাম চলে আসছে সি ভি রমন, কিসের জন্য পেয়েছিলেন? ফিজিক্স। এই যে ইন্ডিয়া থেকে যে সমস্তগুলো নোবেল লরিয়েটসের নাম, এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে থাকবে তো? আচ্ছা এটা হচ্ছে 1930 ফর হিজ ওয়ার্ক অন দ্য স্ক্যাটারিং অফ লাইট, ঠিক আছে, কিসের জন্য পেয়েছিলেন? আচ্ছা এরপরে চলে আসি, হরগোবিন্দ খোরানা কিসের জন্য পেয়েছিলেন? মেডিসিন, 1968, ঠিক আছে। আচ্ছা ফর দেয়ার ইন্টারাপশন অফ দ্য জেনেটিক কোড অ্যান্ড ইটস ফাংশন ইন প্রোটিন সিনথেসিস, ঠিক আছে। তারপরেরটা চলে আসি, নোবেল লরিয়েটস ফ্রম ইন্ডিয়াতে আরেকজনের নাম পেয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকে জানি শান্তির জন্য, পিসের জন্য মাদার টেরেজা, পিসের জন্য 1979 ফর হার ওয়ার্ক ফর ব্রিঙ্গিং হেল্প টু সাফারিং হিউম্যানিটি। আমরা প্রত্যেকে জানি তিনি কতটা মানবপ্রেমী ছিলেন, কতটা সমাজসেবিকা ছিলেন, সেটা আমরা প্রত্যেকে জানি, এটা আর বলার কিছু থাকে না। আচ্ছা আচ্ছা এরপরে নাম কি চলে আসে, ডক্টর সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর কিসের জন্য পেয়েছিলেন? ফিজিক্সে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, 1983, বোঝা গেল? ফর আমি এটা পড়ে দিচ্ছি, ফর হিজ থিওরিটিক্যাল স্টাডি অফ দ্য ফিজিক্যাল প্রসেস অফ ইম্পর্টেন্স টু দ্য স্ট্রাকচার অ্যান্ড ইভ্যালুয়েশন অফ দ্য স্টার, বোঝা গেল? ফিজিক্সে পেয়েছিলেন, খুব ইম্পর্টেন্ট। তারপর চলে আসি অমর্ত্য সেন কিসের জন্য পেয়েছিলেন? ইকোনমিক, 1998 ফর হিজ কন্ট্রিবিউশন টু ওয়েলফেয়ার ইকোনমিক্স। ছবিগুলো একটু লক্ষ্য রাখবে কিন্তু, খুব ভালো করে ছবি দেখে পড়লে তাড়াতাড়ি মনে থাকবে। তারপর চলে আসি কি, ভেঙ্কট রামন রামকৃষ্ণন কিসের জন্য পেয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট, কেমিস্ট্রির জন্য 2009 সালে, ফর হিজ ওয়ার্ক অন রাইজোমাল স্ট্রাকচার, বোঝা গেল? পরেরটায় চলে আসি, দেখো পিসের জন্য পেয়েছিলেন কৈলাস সত্যার্থী 2014 সালে, ঠিক আছে, ফর দেয়ার স্ট্রাগল এগেনস্ট দ্য সুপারশন অফ চিলড্রেন অ্যান্ড ইয়াং পিপল অ্যান্ড ফর দ্য রাইট অফ অল চিলড্রেন টু এডুকেশন, ঠিক আছে।
পরেরটা চলে আসে, এটা আমরা প্রত্যেকেই প্রায় জানি যে 2019 সালে ইকোনমিক্সের জন্য পেয়েছিলেন অভিজিৎ বিনায়ক ব্যানার্জি, ঠিক আছে, ফর দেয়ার এক্সপেরিমেন্টাল অ্যাপ্রোচ টু অ্যালিভেটিং গ্লোবাল প্রভার্টি। বোঝা গেল? এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইটা যেটা এখন বললাম, অভিজিৎ বিনায়ক ব্যানার্জি। আচ্ছা, এরপরে চলে আসি, এটা তো হয়ে গেল তোমার মানে বাঙালিদের নামগুলো, মানে ইন্ডিয়ার যে সমস্ত নোবেল লরিয়েটসের নামগুলো হয়ে গেল। এবার হচ্ছে নোবেল প্রাইজ হচ্ছে লিস্ট হচ্ছে কত সালে, 2021, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে, দেখো। আচ্ছা, এখানে প্রত্যেকটা ফিল্ডের নাম লেখা আছে, এখানে উইনার্সের নাম লেখা আছে, মানে নোবেল লরিয়েটসের নাম লেখা আছে, এখানে কি কারণে কি পারপাসে পেয়েছিলেন সেটা লেখা আছে। দেখো, ফিজিওলজি আর মেডিসিনে কারা কারা পেয়েছিলেন, ডেভিড জুলিয়াস এবং আডেম পাটাপুটিয়ান, ঠিক আছে, নামটা খুব ভালো করে মনে রাখবে। এরা কিন্তু যৌথভাবে পেয়েছিলেন, মানে যদি 10 হয় তাহলে 5-5 ডিভাইড হয়ে গেছিল, ঠিক আছে। আচ্ছা, ফিজিক্সে পেয়েছিলেন নাম কি, সুকুরু মানাবে, ক্লাউস হ্যাসেলম্যান অ্যান্ড কি জর্জিও প্যারিসি, মনে থাকবে। এখানে যে বিষয়টা আমি বলবো সেটা একটুখানি মন দিয়ে শুনবে, এই যে জর্জিও প্যারিসি আছে না, ইনি কিন্তু একা পেয়েছিলেন, বুঝতে পারলাম? এটা এটা কিন্তু খুব ভালো করে শুনে রাখো, আমি পরে এটা নিয়ে একটা বিশেষ বিষয় আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, তো জর্জিও প্যারিসি ইনি কিন্তু আলাদাভাবে পেয়েছিলেন, মনে থাকবে। আচ্ছা, এবারে কি, আর এনারা যে দুজন আছে না, এনারা যে দুজন, এনারা কিন্তু যৌথভাবে পেয়েছিলেন। আমি কিন্তু ওই জন্য মানে কালারটাও আলাদা করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে ইনি একা পেয়েছিলেন, এনারা যৌথভাবে পেয়েছিলেন, তাহলে ইনি যদি 5 পায় তাহলে এনারা পাবেন 2.5-2.5, বোঝা গেল? সুডিসক্রোমা, ঠিক আছে। পরেরটা চলে আসে লিটারেচার, লিটারেচারে কি, আব্দুল রাজাক গুলনা, মনে থাকবে। তারপরে চলে আসি পরের ফিল্ডগুলো, কেমিস্ট্রি, পিস আর ইকোনমিক্স। ওকে, দেখো, তো এখানে নোবেল লরিয়েটসের নাম আছে, কি আছে, বেঞ্জামিন লিস্ট আর ডেভিড ম্যাকমিলান কেমিস্ট্রিতে পেয়েছিলেন যৌথভাবে, পিসে মারিয়া রেসা আর ডিমিত্রি মুর্তাফ, ঠিক আছে, আমি বাংলাগুলো দিয়ে দিয়েছি তাই সুবিধা হবে। আচ্ছা, এনারাও যৌথভাবে পেয়েছিলেন। এরপর চলে আসি ইকোনমিক্সে, ইকোনমিক্সের ক্ষেত্রে একটু ভালো করে বুঝবে বিষয়টা। দেখো, ইকোনমিক্সের ক্ষেত্রে কি হয়েছিল, ডেভিড কার্ড, ইনি একজন ব্যক্তি, ঠিক আছে। এরপর হচ্ছে জোশুয়া অ্যাংগ্রিস্ট, মনে থাকবে। তারপর হচ্ছে গুইডো ইমবেন্স, ঠিক আছে। এবার বিষয়টা কি, দেখো তুমি, তোমরা দেখতে পাচ্ছ যে এইটা আমি আলাদা দুটো কালিতে লিখেছি, এনারা কিন্তু যৌথভাবে পেয়েছিলেন আর ইনি একা পেয়েছিলেন। এগুলো কেন বলছি আমি, এগুলো কেন নর্মাল এরমভাবে আলাদা ভেঙে ভেঙে বলছি আমি পরে বলছি, ঠিক আছে। ইনি এনারা পেয়েছিলেন ইকোনমিক্সের জন্য। এরপর আমি দেখো মেডিসিনের নাম দিয়ে দিয়েছি, যারা যারা পেয়েছিলেন, ছবিগুলো তো ওখানে দেওয়া সম্ভব হচ্ছিল না তাই আমি আলাদাভাবে দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর যে বিষয়টা বলবো সেটা দেখো, যে এতগুলো কথা যে বললাম, এরপর বিষয়টা দেখো, কিছু ইম্পর্টেন্স কিছু কথা বলি। রেস্ট্রিকশন কিছু কিছু আছে, ঠিক আছে, এই নোবেল পুরস্কার দেওয়ার পিছনে কিছু কিছু কিন্তু রেস্ট্রিকশন আছে। তো কী রেস্ট্রিকশন, ব্যাপারগুলো কী কী বিধিনিষেধ আছে একটু দেখা যাক। দেখো, তোমরা প্রত্যেকেই দেখেছো, তোমরা যখন প্রত্যেকে এই বিষয়গুলো আমি পড়াচ্ছিলাম তখন হয়তো আগের দিনেও লক্ষ্য করেছো বা আজও লক্ষ্য করেছো যে এইখানে ফিজিক্স, কেমিস্ট্রি আর ইকোনমিক সায়েন্স এটা দেওয়া হচ্ছিল সুইডেনে, তাই তো। দেখো, মেডিসিন দেওয়া হচ্ছিল সুইডেনে, তাই তো, লিটারেচারও সুইডেনে। আচ্ছা, পিসটা দেওয়া হয়েছিল নরওয়ে অসলোতে, ঠিক আছে। আচ্ছা, এবার এখানের বিষয়টা কি, যে সবগুলো দেওয়া হচ্ছে সুইডেনে আর একটা দেওয়া হচ্ছে নরওয়ে অসলোতে। তাহলে দেখো, পাঁচটা যে ফিল্ড আছে,
পাঁচটা যে মানে সাবজেক্টের উপর কোথায় দেওয়া হচ্ছে এটা? সুইডেনে, তাই তো? আর একটা কি বললাম, পিসের উপর কোথায় দেওয়া হচ্ছে বললাম? পিসের উপর দেওয়া হচ্ছে তোমার নরওয়ে। খুব ভালো করে এটা শুনবে, নরওয়ে। এখানে দুটো ক্ষেত্রেই কিন্তু দেওয়া হচ্ছে কত তারিখে, 10th ডিসেম্বরে, তাই তো? দুটোর ক্ষেত্রেই দেওয়া হচ্ছে 10th ডিসেম্বরে। কিন্তু কি বিধি আছে, কি নিয়ম আছে দেখো, এখানে যখন পাঁচটা সাবজেক্টে সুইডেনে দেওয়া হচ্ছে, ঠিক আছে, তখন এখানে যিনি দিচ্ছে মানে লরি নোবেল লরিয়াসের হাতে পুরো প্রদান করছে প্রাইজটা, তুলে দিচ্ছে, সেটাকে সুইডেনের কিং, সুইডেনের কিং অর্থাৎ সুইডেনের রাজা। কিন্তু যখন পিসের ক্ষেত্রে পুরস্কারটা দেওয়া হচ্ছে, তখন আমরা প্রত্যেকে এটা জানি, প্রত্যেকে এটা জানি দেখো, যে পিসের কোথা থেকে দেওয়া হয়, নরওয়ের নোবেল কমিটি। এই নরওয়ের নোবেল কমিটির, ঠিক আছে, এই নরওয়ের নোবেল কমিটির যে চেয়ারম্যান, যে যিনি চেয়ারম্যান, তিনি পুরস্কারটা প্রদান করছেন নোবেল লরিয়াসের হাতে। কিন্তু এখানে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে তখন কিন্তু তিনি শুধু একা প্রদান করলেই হবে না, প্রদান তো তিনিই করছে, কিন্তু অবশ্যই সেখানে নরওয়ের কিং থাকবে উপস্থিত, নরওয়ের কিং উপস্থিত থাকবে, তার সাথে কিং সমেত তার ফ্যামিলিও উপস্থিত থাকবে। বোঝা গেল আমার কথাটা, বোঝাতে পারলাম আশা করি? তাহলে এখানে শুধুমাত্র সুইডেনের রাজা দিচ্ছে নোবেল লরিয়াসের হাতে, আর এখানে কারা দিচ্ছে, এখানে চেয়ারম্যান দিচ্ছে, নরওয়ের নোবেল কমিটির চেয়ারম্যান দিচ্ছেন, আর অবশ্যই সেখানে রাজা থাকবে আর রাজার ফ্যামিলি উপস্থিত থাকবে। এই তো গেল বিষয়টা মানে পুরস্কারটা প্রদানের বিষয়। এরপর দেখো কিছু বিধিনিষেধ যেমন আছে। ফার্স্ট হচ্ছে একটা ফিল্ডে, মানে ফিল্ড মানে কি বোঝাচ্ছে, যে ছটা ফিল্ডে দেওয়া হচ্ছে না, ছটা সাবজেক্টের উপর দেওয়া হচ্ছে, এই একটা প্রত্যেকটা ছটা, তো এরকম এক একটা ফিল্ডে তিনজন করে লাস্ট অবধি পেতে পারে। ঠিক আছে, আমি কি বললাম বোঝাতে পারছি, যে একটা ফিল্ডে তিনজন করে পেতে পারে। যখন আমি দেখিয়েছি দেখো ফিজিক্সের কথা, দেখো তিনজন পেয়েছেন, তাই না? আচ্ছা, তারপর আমি দেখো দেখাচ্ছি ইকোনমিক্সে তিনজন পেয়েছেন, তাই তো? সেই রকমই আমি বলছি যে এখানে তিনজন অবধি ব্যাপারটা পেতে পারে। তো এক পাঁচটা এরকম যে ছটা ফিল্ড আছে, এই ছটা ফিল্ডে এক একটা ফিল্ডে কতজন পেতে পারবেন, তিনজন পুরস্কার পাবেন। তিনজন পুরস্কার পেতে পারেন, মনে থাকবে, তিনজন পুরস্কার পেতে পারেন একটা ফিল্ডে। আচ্ছা, এরপর কি বলছি, এরপর হচ্ছে ধরো একটা ফিজিক্স, এটা ফিজিক্স, ঠিক আছে, কেমিস্ট্রি, ঠিক আছে, লিটারেচার, এরকম ধরো সাবজেক্টগুলো আছে। হ্যাঁ, ফিজিক্সের ক্ষেত্রে ধরো তিনজন পেয়েছে, এটা এক নম্বর ব্যক্তি, দু নম্বর, তিন নম্বর, এখানে ধরো দুজন ব্যক্তি পেয়েছে, এখানে ধরো তিনজন ব্যক্তি পেয়েছে। আমি আজকে যখন ব্যক্তিগুলোর নাম বলছিলাম, তখনই কিন্তু আমি বিষয়টা আলোচনা কিছুটা করে দিয়েছিলাম। দেখো এইখানে ধরো ইনি যেই ব্যক্তি, ইনি একটা কাজের জন্য পেয়েছে, এনারটা টোটাল আলাদা, টোটাল আলাদা একটা কাজ। এরপর যখন ইনি পেয়েছেন, এনারা দুজন ধরো এনারা অন্য আর একটা কাজের জন্য পেয়েছে, বোঝা গেল? তাহলে একটা ফিল্ডে দুজন ব্যক্তি একই কাজের জন্য পেতে পারে, বুঝতে পারলাম আমরা, একটা ফিল্ডে দুজন ব্যক্তি একই কাজের জন্য পেতে পারে, তৃতীয় ব্যক্তি কিন্তু আলাদা কাজ হতেই পারে, বুঝতে পারলাম? তাহলে এক একটা ফিল্ডে তিনজন করে তো পুরস্কার পাবেনই, আর একটা কি বললাম, যে একটা ফিল্ডে দুজন ব্যক্তি একই কাজের জন্য পেতে পারে।
এরপর যেটা বলছি সেটা খুব ভালো করে মনে রাখবে, যে এখানে যখন আমি বলেছিলাম যে তিনজন পুরস্কার পেতে পারেন একটা ফিল্ডে, এটা কিন্তু সবকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু কিন্তু একটা সাবজেক্টে প্রযোজ্য নাও হতে পারে, সেটা হচ্ছে পিসের ক্ষেত্রে, অর্থাৎ শান্তির যে পুরস্কার সেইটার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না। তার কারণ হচ্ছে নাও হতে পারে, মানে হতেও পারে আবার নাও হতে পারে, কারণ এইটা কোনো ইনস্টিটিউশনকেও দেওয়া হতে পারে, ঠিক আছে। এটা তিনজন পুরস্কার পেতে পারেন একটা ফিল্ডে, কিন্তু শান্তির ক্ষেত্রে সেটা অন্যথা হতেই পারে, যে এখানে হয়তো একটা মানে কোনো ব্যক্তিকে সিঙ্গেলভাবেও দেওয়া যেতে পারে বা কোনো ইনস্টিটিউশনকেও দেওয়া যেতে পারে শান্তির ক্ষেত্রে বা পিসের ক্ষেত্রে। আর একটা যেটা বিষয় বলছি, যেটা আমি আলোচনা করেছিলাম এখানটায়, দেখো যেটা এখানে আলোচনা করেছিলাম, দেখো পোস্থমাস নোবেল প্রাইজ, এখানে বিষয়টা কি, এখানে হচ্ছে কোনো ব্যক্তি, ধরো ডিসেম্বর মাসের 10 তারিখে তো দেওয়া হয় পুরস্কারটা, এবার নভেম্বর বা অক্টোবরের নাগাদ পুরো লিস্ট দেওয়া হয়, যে পুরো ডিক্লেয়ার করে দেওয়া হয় যে কারা কারা নোবেল পুরস্কারটা পাবেন। এবার ধরো হঠাৎ করে এমন হলো যে মানে কি হয় এটা, ধরো এমন হলো যে যেই দিন নোবেল পুরস্কারটা 10 ডিসেম্বরে পাবে, ঠিক আছে, ব্যক্তিগুলোর নাম তো আগে থেকেই সিলেক্ট করা হয়ে গেছে, এবার এটা হলো যে তিনি 10 ডিসেম্বরের আগে মারা গেলেন, কোনোভাবে ধরো 10 তারিখের আগে কোনো ব্যক্তি মানে যার নাম সিলেক্ট করা আছে তিনি ধরো মারা গেলেন, তো তখন বিষয়টা কি হবে বলতো, সিলেক্ট করা যেহেতু নাম নমিনেটেড নয়, নমিনেটেড আলাদা সিলেক্টেড আলাদা, ঠিক আছে, নমিনেটেড হচ্ছে সেই বিষয়টা যেটা হচ্ছে যখন কারা কারা পাবে সে পেতে পারে সেটার লিস্ট, আর সিলেক্ট হচ্ছে কারা কারা একদম নিশ্চিত পাবে সেটার লিস্ট। তাহলে হচ্ছে যে ধরো পুরো সিলেক্টেড ব্যক্তি যাদের নাম দেওয়া হয়ে গেছে তারা ধরো মানে কেউ মারা গেছেন, তখন তো সে আর নিতে পারবে না সেটা, কিন্তু যেহেতু সিলেক্ট হয়ে গেছে তখন কিন্তু সেই দিন তার ফ্যামিলির লোক বলো বা কেউ সেটা কিন্তু পুরস্কারটা নিতে পারে। এই এই কিছু বিষয়গুলো মানে এখানে রেস্ট্রিকশনের মধ্যে আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হয়নি, বা যদি হয় আমাকে কমেন্টস করবে, আর প্রত্যেকে একটু ভালো করে পড়বে, শালগুলো ভালো করে দেখবে, নামগুলো একটু ভালো করে দেখবে, আর আমাদের MICC কোচিং সেন্টারে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের জন্য তো এটা হোমওয়ার্ক থাকছে, এটা বলেই দিয়েছি, তো ভালো করে পড়ো তাহলে।